আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি নাইমুল ইসলাম চৌধুরী, কার কনসেপ্ট গাড়ি শোরুম ওনার ফাউন্ডার। ওয়েলকাম টু কার কনসেপ্ট। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের শোরুম রেডি টয়োটা প্রিমিও এফএল প্যাকেজ 2020-এর, যার অকশন পয়েন্ট হচ্ছিল 4 এবং মাইলেজ হচ্ছিল 39,000 কিলোমিটার ড্রিভেন, যেটা জাপানের রাস্তায় চলেছিল। এটা আমরা যদি আপনাকে একটু অকশন শিটটা আপনারা ভেরিফাই করতে চান, আপনারা অকশন শিট ভেরিফাই করে দেখতে পারবেন। অকশন পয়েন্ট হচ্ছিল 4, ইন্টেরিয়র এক্সটেরিয়র বিবি, এবং এর মাইলেজ ছিল 39,472 কিলোমিটার। আপনারা চাইলে চেজ নাম্বার থেকে আপনারা অকশন শিটটা ভেরিফাই করে দেখতে পারেন। আর ভেরিফাই করতে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব ধরনের সহায়তা করার চেষ্টা করব। প্রিমিয়র মধ্যে মোট 4টা প্যাকেজ হয়। এর মধ্যে আপনার স্ট্যান্ডার্ড প্যাকেজ, যেটা হবে চাবি স্টার্ট। এরপরে হচ্ছে আপনার এফএল প্যাকেজ, এটা হচ্ছে এফএল প্যাকেজ। তারপর আছে হচ্ছে এফএল এলইডি, তারপর এফইএক্স। এখন এফইএক্স প্যাকেজে যে যে অপশনগুলো থাকে, কিছু কিছু অপশনগুলো এফএল প্যাকেজে থাকে না। এখন কি কি অপশন থাকে না এবং কি কি অপশন থাকবে, এই জিনিসগুলো আপনাদেরকে আজকে একটু মোটামুটি বিস্তারিত বলার চেষ্টা করব। ফ্রন্ট ফেস থেকে যখন শুরু করবো, আমরা হেডলাইটটা যখন দেখবো, এফইএক্স প্যাকেজে আপনার এখানে একটা এলইডি থাকে। এটা যেহেতু এফএল প্যাকেজে আপনার এখানে এলইডি স্ট্রাইপটা থাকবে না, আর এখানে প্রদর্শন হেডলাইট যা আছে তাই থাকবে। আপনারা যদি চান এফএল প্যাকেজ কিনে পরে এফএল এলইডি লাগাতে, সেটা আপনার আফটার মার্কেট ইচ্ছা করলে আপনারা লাগাতে পারবেন। আচ্ছা, এখানে যদি আমরা একটু ফ্রন্টে একটু এখানে খেয়াল করি, এখানে আপনার গাড়ির সাথে আপনার অরিজিনাল ফগ লাইট আসছে, আর নিকেলটাও জাপান থেকে অরিজিনাল আসছে। এছাড়া সামনে যদি আমরা একটু খেয়াল করি, এখানে একটা সেন্সর দেখা যাচ্ছে। এখানে এরকম করে সামনে মোট 4টা সেন্সর আছে। এখানে ভাইস ভার্সা, এখানে যে দুইটা, ওখানেও সামনে 2টা সেন্সর আছে। এভাবে মোট 4টা সেন্সর গাড়ির মধ্যে আছে সামনের দিকে, আর পিছনে আছে হচ্ছিল আপনার মোট 4টা সেন্সর। এবং ইন টোটাল যদি আমরা খেয়াল করি, মোট সেন্সরের সংখ্যা হবে হচ্ছিল 8টা। এটা আসলে মূলত পার্কিং সেন্সর হিসেবে কাজ করে। আর এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে আপনার প্রিমিয়র সিগনেচার হুইল আমরা দেখতে পাচ্ছি, এখানে নিকেল ক্রোম করা। আর এখানে আপনার যে প্রিমিয়র এখানে যে লোগোটা, এটা গোল্ডেন কালারের দেওয়া। আমরা বনেটের দিকে তাকাই, বনেটে আমরা কিছু কার্ভ দেখতে পাচ্ছি। ওগুলো মূলত আপনি অ্যারোডাইনামিক মোর এফিশিয়েন্ট করার জন্যই এই কার্ভগুলো করে দেওয়া হয়েছে। আর সামনে আমরা যদি একটু দেখি, সামনে ছিল 2টা ওয়াইপার থাকবে। এছাড়া এখানে আপনার গাড়ির সাথে মাঝখানে কলিশন কন্ট্রোল বা টয়োটা সেফটি সেন্সর অপশনটা আছে, যেটা আপনার ইন দ্য কেস অফ আপনার হাইওয়েতে যখন গাড়িটা চালাবেন 60 কিলোমিটার স্পিডে, যদি সামনে কেউ চলে আসে, তখন গাড়িটা অটোমেটিকলি ব্রেক করে নেবে। বাট কথা হচ্ছে, আপনি ঢাকা সিটিতে অনেকেই এই অপশনটা ইউজ করতে গেলে অনেক ঝামেলার মধ্যে পড়ে। সো আমি রেকমেন্ড করব, যদি আপনার ঢাকা সিটির মধ্যে চালান, সেক্ষেত্রে আপনারা এই অপশনটা বন্ধ করে চালাতে পারবেন। আচ্ছা, এখন যদি আমরা একটু এখানে পাশে আসি, 15 ইঞ্চ অ্যালয় রিম থাকবে। আর এখানে বেসিক্যালি জাপান থেকে কোনো রিম আসে নেই। আমরা আপনাকে আফটার মার্কেট কোনো রিম যেটা পছন্দ হয়, ওই রিমটা আমরা আপনাকে চেঞ্জ করে দিব। আর জাপান থেকে আপনার এই টায়ারটা আসছে, যেটা প্রিমিয়ার সাথে আপনার 15 ইঞ্চ অ্যালয় বা টায়ার আসে। আর অনেক কিছু কিছু গাড়ির ক্ষেত্রে একটু ডিফারেন্ট আসে, বাট সেটা আপনারা যদি চান আফটার মার্কেট পরে গাড়ি কেনার সময় 15 ইঞ্চ থেকে 16 ইঞ্চ বা 17 ইঞ্চ আপনার অ্যালয় বা রিম লাগিয়ে নিতে পারবেন। সিভিটি আই ইঞ্জিন পুলিটা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আপনার রেডিয়েটরের পানি এখানে থাকবে। আর এখানে হচ্ছে আপনার এয়ার ফিল্টার এখানে। আর এখানে হচ্ছে আপনার ফিউজ ভালভ, আর এখানে হচ্ছে ব্যাটারি যেটা দেখতে পাচ্ছি। এই যে ব্রেক ওয়েলটা এখানে, এর কন্ডিশন কিন্তু পুরো ব্র্যান্ড নিউ ইন আ ওয়াই কন্ডিশন। আর এখানে হচ্ছে আপনার হর্ন গুলো, এখানে এই যে এখানে এখানে আপনার গাড়ির হর্ন। আপনার যেহেতু এফএল প্যাকেজ, আপনার এখানে একটা বিট দেখতে পাচ্ছি। এটা আবার স্ট্যান্ডার্ড প্যাকেজে বিট গুলো থাকে না, আপনারা চাইলে আফটার মার্কেট লাগিয়ে নিতে পারবেন, কিন্তু গাড়ির সাথে বিট আসছে। ছিল নিকেল হ্যান্ড ডোর, হচ্ছিল জাপানিজ অরিজিনাল টয়োটা লেখা এখানে দেখাই একটু টয়োটা। আপনার হচ্ছে রেইন শেড জাপান থেকে আসছে। আর এখানে বেসিক্যালি এগুলো লক করা, একটু দেখি যে লক করা, এখানে লক করা, একটা লক আপনার এখানেও আছে, এই যে এখানেও লক করা গাড়িটা। তো আপনার পরে আপনাদেরকে আর নতুন করে এটা ড্রিল করে নিতে হবে না। এফএল প্যাকেজের মধ্যে আপনার বেজ ভিতরের ইন্টেরিয়র ব্ল্যাক হইতে পারে, বেজ কালারও হইতে পারে। এটা যেমন আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটা কিন্তু লেদার না, এটা ফেব্রিক। আর আপনার যদি ইএক্স প্যাকেজ হতো, তাহলে এটা হাফ লেদার হতো, আর সিটটা পাওয়ার হতো। এই সিটটা হচ্ছিল আপনার ম্যানুয়াল, আর এখানে পুরোটা বেজ এখানে করা। 16 যে মডেলগুলো ছিল, সেখানে আপনার এখানে ড্যাশবোর্ডটা বেজ আসতো, কিন্তু নিউ শেপে যখন আসলো গাড়িগুলো, সেক্ষেত্রে এই ড্যাশবোর্ড পুরোটাই হচ্ছিল আপনার ব্ল্যাক। জাপানিজ অরিজিনাল প্লেয়ার গাড়ির সাথে আসছে, এখানে কিছু উডেন ফিনিশিং দেওয়া।
আর এখানে স্টিয়ারিং মধ্যে টয়টার লোগো দেখতে পাচ্ছি, আর এখানে দুটো অপশন দিয়ে দিয়েছে। এখান থেকে আপনি এন্টারটেইনমেন্ট সিস্টেমটা কন্ট্রোল করতে পারবেন, আর এখান থেকে আপনার অডোমিটার বা ইনফো সিস্টেমটা কন্ট্রোল করতে পারবেন, ট্রিপ কাউন্ট করতে পারবেন, তারপর আপনি লেন ডিপারচার ওয়ার্নিং অন এন্ড অফ করে নিতে পারবেন। আর এখানে যে অপশন, এখান থেকে আপনি গাড়িটা স্টার্ট করতে পারবেন খুব ইজিলি। আর ভিতরে পুরো বেস কালার, তো গাড়িটা দেখতে পুরো ডিফারেন্ট লাগে। আর এখানে একটা রুম লাইট একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এরপর আমরা পিছনে যদি প্যাসেঞ্জার সিটের এখানে যাই, প্রিমিয়াম গাড়িতে বসলে অলওয়েজ একটা জিনিস ফিল হয়, সেটা হচ্ছে ইট ফিল ভেরি প্রিমিয়াম আর এবং অনেক কমফোর্টেবল। এটা আপনি 60 লাখ টাকার মধ্যেও যদি আপনি কোনো গাড়ি চিন্তা করেন, আমার কাছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতেছি, প্রিমিয়াতে আপনার যে সাসপেনশনের যে মজাটা পাবেন বা যে কমফোর্টটা পাবেন, সেটা অন্য গাড়িতে পাওয়া খুব টাফ। আর যদি আপনারা কেউ পেয়ে থাকেন, প্লিজ কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন প্রিমিয়াম থেকে আর মোর কমফোর্টেবল গাড়ি কোনটা। আর এখানে হচ্ছে আপনার আর্মরেস্ট, ভিতরে আপনি চাইলে এখানে কাপ টাপ বা অন্য কিছু রাখতে পারবেন। আর এখানে কিছু আপনার জিনিস রাখতে পারবেন, এখানে ব্যাগের মতো সিস্টেম করে দিয়েছে কম্পার্টমেন্ট। ডোর প্যানেল এগুলো আপনার ফেব্রিক থাকবে, আর এখানে একটু লেদার টাচ দিয়েছে, এটা ইট ফিলস গুড, মোর প্রিমিয়াম। এখানেও ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। আর এখানে একটু উডেন গার্নিশ আমরা দেখতে পাচ্ছি, যেটা এখানে থাকছে। ঠিক আছে, গাড়িটা আমি স্টার্ট করছি। ইট ফিলস অ্যামেজিং। এটা আমি একটু সামনে নিচ্ছি, বেসিক্যালি পিছনে আপনার ভিডিও করতে গেলে আমাকে একটু গাড়িটা সামনে নিতে হবে, গাড়িটা একটু সামনে নিচ্ছি। যে আওয়াজটা, যেখানে একটা জিনিস আপনাদেরকে অপশনটা দেখাই, এই যখন গাড়িটা আমি একটু ব্যাকে দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, ব্যাকে নিন। হ্যাঁ, গাড়িটা জাস্ট ব্যাকে নিই ফার্স্টে। ব্যাকে নিতে গিয়ে দেখেন, ব্যাকে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম অ্যালার্ম দিচ্ছে, বিকজ ইটস রিয়েলি অ্যালার্মিং। কারণ আমি খুব বেশি যদি পিছনে নিই গাড়িটা, এই যে এখন পিছনে এতটুকু ডিস্টেন্সে আছে, খুব বেশি যদি আমি পিছনে নিই গাড়িটা পিছনে লেগে যাবে। আমি যখন দিতে দিয়ে এখন সামনে যাব, সামনে আগাচ্ছি, এই দেখেন সামনে যখন অতটুকু ডিস্টেন্সে, সে বুঝতে পারতেছে যে না, গাড়ি একটু একটু সামনে গেলে গাড়িটা লেগে যেতে পারে। সো এখানে একটা অ্যালার্ম দিচ্ছে, যে এই যে টিট টিট করে আওয়াজ হচ্ছে, ফর দ্য সেফটি ইস্যু, যে আপনি গাড়িটার সামনে নিয়েন না। আপনার সামনে যে 4টা সেন্সর, পার্কিং সেন্সর, এই সেন্সরের কাজই হচ্ছে এটা। ঠিক আছে, আমরা এখন গাড়ির ব্যাক সাইডে যদি একটু দেখি, সেখানেও আপনার অ্যারোডাইনামিকের জন্য এখানে আপনার ভোটেক জেনারেটর ব্যাকলাইটে ইউজ করা হয়েছে। আর আপনার প্রিমিয়র ব্যাকলাইট ইস লুকস রিয়েলি রিয়েলি অ্যামেজিং। আর প্রিমিয়র এফ এর একটা লোগো এখানে থাকবে। আর আমরা এখানে যদি দেখি, আপনার ক্রোম প্যানেল থ্রু আউট দ্য ব্যাকলাইট থাকবে। আর প্রিমিয়র এখানে লেখা থাকবে, PREMIO প্রিমিয়র লেখা থাকবে। আর টয়টার এখানে হচ্ছে আপনার একটা লোগো দেওয়া থাকবে। আর আপনাকে যেহেতু বলছিলাম পিছনে 4টা সেন্সর থাকবে, এই পিছনে 4টা সেন্সর, এই যে দেখতে পাচ্ছেন 4টা সেন্সর, এখানে 2টা, ওখানে সেম একই ভাইস ভার্সা, ওখানে 2টা সেন্সর। ওয়াইন কালার আসলে দেখতে ইটস অলওয়েজ লুকস রিয়েলি রিয়েলি অ্যামেজিং। আমরা যখন প্রিমিয়র এফএল প্যাকেজে যখন যাব, তখন আমরা ব্যাক গ্লাস এবং প্যাসেঞ্জার গ্লাসগুলো আপনার ব্ল্যাক টিন্ট হয় না। আর যখন FEX প্যাকেজে যাব, তখন আপনার পিছনের গ্লাসটা ব্ল্যাক টিন্টেড হয় না, কিন্তু এই আপনার এখান থেকে যদি আমরা একটু দেখি, এই যে এই প্যাসেঞ্জার যে গ্লাস, এই প্যাসেঞ্জার গ্লাসগুলো আপনার বোথ ওয়ে ব্ল্যাক কালার হয়, যেটা আপনার EX প্যাকেজেই হবে, আর অন্য কোনো প্যাকেজে হবে না। FEX প্যাকেজ যদি হতো, এটা লেদার র্যাপ এবং উডেন র্যাপ স্টিয়ারিং হতো, যেটা FL প্যাকেজে আপনার নর্মাল স্টিয়ারিং থাকবে। এবার আমি ব্যাকলাইট ওপেন করে পিছনের বুট স্পেস দেখাই। এখানে হিউজ স্পেস ইন দ্য কেস অফ প্রিমিয়ো ব্যাক ডালার বা বুট স্পেস। গাড়ির সাথে আপনার টায়ার আসছে, ইউজুয়ালি গাড়ির সাথে আসলে এক্সট্রা টায়ার এখন আসেই না বললে চলে। এই গাড়ির সাথে যেহেতু স্পেয়ার টায়ার আছে, আপনাকে নতুন কোনো স্পেয়ার টায়ার কিনতে হবে না। গাড়িটি সরাসরি দেখতে আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 70/F পুরনো পল্টন লাইন, যা জাতীয় স্কয়ার ভবনের পাশে। যদি প্রিমিও বা এলিয়ন যদি অন্য কোনো গাড়ি লাগে বা অন্য কোনো সেডান কারের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি গাড়ি সম্পর্কে ইনফরমেশন নিতে পারেন, বা অন্য যদি আপনাদের গাড়ির রিকোয়ারমেন্ট থাকে তার সম্পর্কেও জানতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।